শ্রীকৃষ্ণ, আপনারা দেখছেন ডিজে সেকেন্ড ইউটিউব চ্যানেল। তো আজকে দেখতে পাচ্ছ লক্ষ্মী সাউন্ড পিছনে আছে। তো এটা আমাদের সরস্বতী পূজার উপলক্ষে এসেছে এখানে। তো কালকে এসেছে। দেখতে পাচ্ছ লক্ষ্মী সাউন্ডের নিউ সেট আপ, মানে নতুন হয়েছে। এরেন্দার সেট আপ সব নতুন করেছে আর কি। আগে ছোট ছিল, এখন সব নতুন নতুন করেছে দেখতে পাচ্ছ। এখন তোমাদের বাজানো দেখাবো কীরকম বাজাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো আজকে বলে দিই, কাশীপুরে এমসি মিউজিক মানে ফুল সেট আপ বাজবে, আর এতে এনএস আছে এতে বালগন্ধপুরেতে। তো তোমরা যদি দেখতে চাও তো চলে আসবে। তো দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করি। DJVM Remix. DJVM Music Center. গাইস, তো দেখতে পাচ্ছি এখন আমাদের নারায়ণ ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। Remix.